দুষ্ট দুষ্ট। তো ওই ভিডিওটাতে আপনাদেরকে বলছিলাম যে বক্স দিছিলাম ডিম পাড়ার জন্য। তো আমার কাছে মনে হলো যে এখন যে গরম পড়তেছে, এই যে 3টা ডিম পারছিল, এই যে 2টা ডিম দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু বার্ড গ্যালারি। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আমি আছি আপনাদের সাথে হৃদয় আহমেদ। তো আপনারা দেখতে পারতেছেন আমার পাইনাপেল কুনুর জোড়াটা, এর আগেও দেখছিলেন এই জোড়াটা আরেকটা ভিডিওতে। তো ওই ভিডিওটাতে আপনাদেরকে বলছিলাম যে বক্স দিছিলাম ডিম পাড়ার জন্য। তো আমার কাছে মনে হলো যে এখন যে গরম পড়তেছে, এই জন্য ওদেরকে ব্রিডিংয়ে দেওয়া উচিত হবে না, তাই আর ওদেরকে ব্রিডিংয়ে দেইনি। এর জন্য ওরা এমনিতেই আছে, বক্স খুলে ফেলছি। তো খাওয়াচ্ছে আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই আছে পাখিগুলো এখন। তো দেখতেছেন ভালোই অ্যাডজাস্ট ওদের সাথে হয়েছে। তো ওরা ভালোই বন্ডিংয়ে আছে এখন ওরা দুজনই। আর এখানে দেখতে পারতেছেন আমার একজন, ওই যে গলাতলা মুরগি বলা হয় গ্রামের বাড়িতে, দেখতেছেন ওরা হলো যে পশমগুলো পড়ে গেছে, এগুলো যে আপনার একটা সময়ের পর পাখির পশম পড়ে যায়, তারপর আবার ওঠে। তো এই পাখিটাই হলো যে আপনার ডিম পারছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। এই যে আপনাদেরকে এখন দেখাবো, এই যে 3টা ডিম পারছিল, এই যে 2টা ডিম দেখা যাইতেছে। 3টা ডিম পারছিল, 3টা ডিমের ভিতরে হলো যে একটা ডিম ফাটাল হয়েছে, আর এই যে 2টা ডিম আছে মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। আশা করা যায় 2টা ডিম ফুটবে। আর এদের একটা খারাপ স্বভাব হইলো, আপনার এর আগে একটা বাচ্চা ফুটাইছিল, কিন্তু কিছুদিন যাওয়ার পরে খাওয়ায় না, তারপর আমার নিজেরই খাওয়াইতে হয়েছে। তো মাশাআল্লাহ, তারপরেও আলহামদুলিল্লাহ যে ডিম পারছে। তো এখন বাচ্চা যদি দেয় তাতে আলহামদুলিল্লাহ। আর এখানে একজন আছে আমাকে দেখতেছে, কিরে তুই কি দেখোস? হ্যাঁ, কি দেখোস তুই? আর এই হলো যে আপনার মাদিটা, আর এই হলো যে আপনার নটটা নিচে। তার এই যে দুষ্ট 2টা বসে আছে, এই দেখেন। কি কি দুষ্ট দুষ্ট। এই যে এখন সরে গেছে, এই যে দেখেন, এই যে আসতেছে আমাকে দেখে দুষ্টুমি করতেছে আমার সাথে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোই, ওরা অনেক ফ্রি আমার সাথে, যেহেতু আমাকে প্রতিদিন দেখে, এই জন্য আমার সাথে ফ্রি। আর এই একজন আছে, এগুলো আমাকে অনেক ভয় পায়। এই যে লাফালাফি শুরু করে দিচ্ছে, দেখছেন? প্রচুর ভয় পায় আমাকে এই জোড়াটায়। এই জোড়ার সাথে আমার বন্ডিং খুব একটা ভালো হয় নাই। আর এর আগে আপনারা দেখছিলেন একটা ভিডিওতে যে আমার 3টা বাচ্চা হয়েছিল, তো দুর্ভাগ্যবশত একটা বাচ্চা রাখতে পারিনি, টিকাইতে পারিনি। আর এই 2টা বাচ্চা আছে এখন। 2টা বাচ্চার ভিতরে আপনার ওই যে যেটা আপনার সামনে উপরে দেখতেছেন খাওয়ার সাথে বসা গ্রে, এটা হলো যে আপনি এখন ফিমেল না মেল এখন বোঝা যাচ্ছে না। আর সামনে যেটা আছে এটা হলো যে আপনি লুটিনোটা, এটা হলো ওদের বাবা মা দুজনে হলো গ্রে, কিন্তু গ্রের থেকে আপনি বের হয়েছে 2টা লুটিনো, সরি একটা লুটিনো। তো লুটিনো একটা বের হলো, আবার এটা তার একটা মজার ব্যাপার হলো ওর চোখটা হলো যে আপনার রেড আই। তো রেড আই ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারি, এই যে দেখতেছেন রেড আই ওর চোখটা। তো এটা খুবই একটা ভালো লক্ষণ। তো আমার কাছে খুবই ভালো লাগছে রেড আই। নর্মালি আপনি হলো যে অনেকেই রেড আই পছন্দ করেন। আর এ হলো যে আমাদের বাজিকর পাখি। নর্মালি আমার পাখির শুরুটা হলো আপনার বাজিকর পাখি দিয়ে। তো আমার মনে হয় যে বেশিরভাগ যারা পাখি পালে তাদের শুরুটাই বাজিকর দেওয়া হয়। এটার ভিতরে আপনার যে জোড়াটা দেখতেছেন, যেটা আপনার লুটিনো, এটা আমার হলো যে কিনা। আর যেটা হলো যে আপনার অন্য কালার, ওইটা হলো যে আপনার একজনে পেয়ে দিছে আমাকে, তাই আমি দায়িত্ব নিছি। আর এখানে এই যে উপরে যে জোড়াটা দেখতেছেন, এই 2টাই হলো যে একজনে আমাকে পেয়ে তারপরে দিচ্ছে পালার জন্য, তারা পালতে পারে না তাই। তো ভাবছে হয়তো বা যে উড়ে যাবো, তার থেকে ভালো আমার কাছে দেখ, আমি এটাকে পালন করি। তো মাশাআল্লাহ জোড়া জোড়া মিলে গেছে 2টি। সাদা যেটা দেখতেছেন ওটা হলো যে আপনার মাদি, আর যেটা লাঠির উপরে বসা এটা হলো যে নট। এখানে হলো যে আমার কবুতর জোড়ো। কবুতরের এই যে এটা হলো আপনার লক্ষা কবুতর, দুজনই খাওয়াতে ব্যস্ত। আর এটা হলো এই কবুতর জোড়াটা হলো এই জোড়াটার বাচ্চা এটা। তো ওদেরকে এখন দেই নেই, ডিম পাড়ার জন্য দেই নেই। আশা করছি যে আরও 2-3 মাস গেলে তারপর ওদেরকে আপনার ডিম পাড়ার জন্য দিব। কারণ হলো যে আপনার ওদেরকে রেস্ট দিতে হবে। অনেক দিন ওদের কাছ থেকে বাচ্চা নিচ্ছি, কিন্তু রেস্ট দেওয়া হয় নাই, এই জন্য রেস্ট রাখছি। এই যে দেখেন খুবই সুন্দর, ওদের ভালো লাগে হলো যে আপনার দেখেন এই যে পিছনের লেজগুলো একবারে পুরাই ময়ূরের মতো লক্ষা। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।